वेलकम टू ट्राई टू अंडारस्टैंड मैथमेटिक्स। आज के सुबीर दास सर लसाओ गसाओ चैप्टारे प्रथम 20 प्रश्न नहीं आलोचना करब। देखो जो 7/16 21/32 एंड 49/8 गसागु हलो कत। अच्छा प्रथम इखने भग्नांशर गसागु क्यों बेर करते हैं देखे नाओ। ये भग्नांशगुलो देवा आज प्रथम भग्नांश आज 7/16 द्वितीयटा आज 21/32 एवं तृतीय भग्नांश देवा आज 49/8। प्रथम तुम्हें देखे नीते हैं भग्नांशगुलो के देवा आज यो के जदि काटाटी को छोटो करा जाए सिम्प्लीफाई करा जाए आगे कर तरपर हमें भग्नांशर गसागु बेर करार फर्मूला कि है ना लबगुलिर गसागु बाई हरगुलिर लसागु। ता जेटा जानते चाहिए लबगुलोर सेटा बेर करे नीते हबे। ता जेहेतु एखाने गसागु जानते चेयेछे ताहले आमादेर कि करते हबे ना लबगुलोर गसागु बेर करते हबे एबं हरगुलिर आमाके लसागु बेर करते हबे। क्लियर? ताहले एखाने देखे नाओ लबे आमादेर कि कि नम्बर आछे। ना देखो लबे आछे 7, 21 আর 49। ताहले कि करे नीते हबे आमादेर ना लबे जे नम्बरगुलो आछे ओइगुलोर गसागु बेर करते हबे। ताहले 7, 21 আর 49 एदेर आमादेर गसागु बेर करते हबे एबं हरे जेगुलो आछे अर्थात 16, 32 আর 8 एदेर आमादेर लसागु बेर करते हबे। ता लिखे नेई 16, 32 আর 8 एदेर लसागु निर्णय करते हबे। एबार आमरा सहज आमरा सबाई जानी किभाबे गसागु करते हय। ताहले 7, 21 আর 49 गसागु कत हबे ना देखो सब समस्त नम्बरगुलो के जे नम्बर डिवाइड करबे ताराई कि हय आमार गसागुते आसे। ताहले देखो प्रत्येकटा नम्बर के 7 दिए डिवाइड करा जाच्छे। ताहले कि होच्छे ना आमार गसागु एखाने हये गेलो कत ना 7। ताहले लबे हबे 7 एबं हरे के के आछे ना हरे आछे 16, 32 আর 8। देखो एखाने प्रत्येकटा नम्बर के किन्तु 8 दिए डिवाइड करा जाच्छे। ताहले 8 2 16, 8 4 32, 8 1 8। आबार देखो 2 दिए दुटो नम्बर के डिवाइड करा जाच्छे 2 1 2, 2 2 4। ताहले आमादेर लसाओ कत हबे ना एई नम्बरगुलोर प्रोडक्ट अर्थात 8 × 2 × 2। ताहले 8 2 16, 16 2 32। ताहले आमादेर आंसर कि हये जाबे ना 7/32 जेटा कि ना अपशन नम्बर डी। क्लियर? सेकेंड कोश्चन देखो एक ही रकम कोश्चन आछे एखानेओ 3 भग्नांश देवा आछे 5/2, 8/9 আর 11/14। এর আমাদের লসাগু বের করতে হবে। তাহলে আমরা কি জানি যে ভগ্নাংশগুলো যে ভগ্নাংশগুলো দেওয়া থাকবে ওই ভগ্নাংশগুলোকে যদি কাটাকাটি করে সিম্প্লিফাই করা যায় প্রথমে সিম্প্লিফাই করে নিতে হবে। আর যেহেতু আমাদের লসাগু বের করতে বলেছে তাহলে কি করতে হবে না যেটা জানতে চাইবে লবগুলোর সেটা বের করে নিতে হবে। তা যেহেতু লসাগু জানতে চেয়েছে তাহলে আমার লবে কে কে আছে না লবে আছে 5, 8 আর 11। তাহলে এদের লসাগু বের করে নিতে হবে বাই আর হরের গুলোর কি হবে না তার অপোজিট অর্থাৎ গসাগু বের করতে হবে 2, 9 আর 14 এর গসাগু বের করতে হবে। देखो ऊपर जेटा नम्बर आज 5, 8 আর 11 ये 3 नम्बर ही किन्तु देखो आलदा आलदा नम्बर एर मध्य कोनो कमन प्राइम फैक्टर नहीं माने कमन गुणनियोग नहीं। ताहले आमी कि बोलबो ना एदेर लसागु हबे कि ना ए 3 नम्बर गुणफल अर्थात 5 × 8 × 11। एक ही रकम भावे नीचे नम्बरगुलो के देखो एदेर गसागु बेर करते हबे। देखो ए 2, 9 আর 14 देखो প্রত্যেকের মধ্যে 2 আছে কিন্তু 9 এর মধ্যে 2 নেই। তাহলে এদের গসাগু কত হবে না এদের গসাগু হবে 1 অর্থাৎ আমার অ্যানসার কত হবে 5 × 8 করলে 40 × 11 অর্থাৎ 11 × 4 করলে 44 পাশে একটা 0 বসবে অর্থাৎ আমাদের অপশন হবে অপশন নাম্বার সি। কোশ্চেন নাম্বার 3 দেখো 0.4, 0.44, 0.444 এর গসাগু নির্ণয় করো। তাহলে আমরা বলেছি কি না ভগ্নাংশগুলো যেগুলো দেওয়া থাকবে সেগুলোকে যদি আমরা সিম্প্লিফাই করতে পারি আগে সিম্প্লিফাই করে নিতে হবে। তাহলে এখানে 0.4 এর যদি আমরা দশমিক তুলে দেই ভগ্নাংশটা দাঁড়াচ্ছে 4/10। একই রকমভাবে 0.44 এর যদি আমরা দশমিক তুলে দেই ভগ্নাংশটা দাঁড়াবে 44/100।
এবং 0.444 এ যদি আমরা দশমিক তুলে দেই ভগ্নাংশটা দাঁড়াবে 444/1000। এবার আমাদের কি করতে হবে না সিম্পলিফাই করে নিতে হবে। দেখো 4/10 কে যদি আমরা সিম্পলিফাই করে নেই, এখানে 4 কে 2 দিয়ে ক্যান্সেল করলে 2 এবং 10 কে 2 দিয়ে ক্যান্সেল করলে 5, অর্থাৎ 4/10 এর সিম্পলিফাইড ফর্ম হচ্ছে 2/5। একই রকম ভাবে 44/100 কে যদি আমরা সিম্পলিফাই করে নেই কি হবে না 44 কে 4 দিয়ে ডিভাইড করলে 11 এবং 100 কে 4 দিয়ে ডিভাইড করলে 25, অর্থাৎ 44/100 এর সিম্পলিফাইড ফর্ম হচ্ছে 11/25। একই রকম ভাবে 444/1000 কে আমরা সিম্পলিফাই করব, 444 কে 4 দিয়ে ভাগ করলে 111 এবং 1000 কে যদি আমরা 4 দিয়ে ভাগ করি সেটা হচ্ছে 250, অর্থাৎ 111/250। এবার আমাদের কি জানতে চেয়েছে না গসাগু জানতে চেয়েছে, অর্থাৎ লবগুলোর কি নির্ণয় করতে হবে না গসাগু এবং হরগুলোর লসাগু। তা লবে দেখো কে কে আছে, লবে আছে 2, 11 আর 111। তাহলে 2, 11 আর 111 আমাদের বের করে নিতে হবে গসাগু, আর হরে যেইগুলো থাকবে তাদের কি করতে হবে না হরে আছে 5, 25, 250। তাহলে লবে যেহেতু আমরা গসাগু বের করেছি তাহলে হরেরগুলোর আমাদের নির্ণয় করতে হবে লসাগু। ক্লিয়ার? তাহলে দেখো উপরে কে কে আছে, না উপরে আছে 2, 11 আর 111, এদের মধ্যে কোনো কমন ফ্যাক্টর নেই, তার মানে আমরা কি বলবো এদের গসাগু কত হবে না এদের গসাগু হবে 1। আবার নিচে কে কে আছে, না 5, 25 আর 250, তাহলে এদের গসাগু লসাগু কত হবে না এদের লসাগু যদি আমরা বের করি সেটা হবে 250। ক্লিয়ার? এবার আমরা জানি ভগ্নাংশের যদি লব আর হরকে যদি একই সংখ্যা দিয়ে গুণ করি ভগ্নাংশের কোনো পরিবর্তন হয় না। এখানে আমরা কি করব না আমরা জানি 250 কে যদি 4 দিয়ে গুণ করি সেটা কিন্তু 1000 হয়ে যায়, তাই আমরা কি করব লব এবং হর দুদিকেই 4 দিয়ে ইনটু করে দেব। তাহলে লবে 1 × 4 করলে কত হচ্ছে 4, আর নিচে 250 × 4 করলে আসছে 1000, অর্থাৎ 4/1000 মানেই তাহলে উপরে কি আছে না 4 আছে আর নিচে কটা জিরো 3টে জিরো, তার ডান দিক থেকে 3 ঘর আগে দশমিক, 4 হচ্ছে একটা ঘর, তারপর জিরো বসাও, তারপর আবার জিরো নাও, তাহলে 3টে হয়ে গেল, তার আগে দশমিক বসে যাবে। তাহলে আমাদের অ্যান্সার হবে 0.004, যেটা কিনা আমাদের অপশান নাম্বার বি। নেক্সট দেখো 0.009, 0.09, 0.009 এর লসাগু নির্ণয় করতে হবে। প্রথমে আমরা কি করব না দশমিক তুলে নেব, 0.9 এর যদি দশমিক তুলে দেই তাহলে ভগ্নাংশটা দাঁড়াচ্ছে 9/10। একই রকমভাবে 0.09টাকে যদি আমরা দশমিক তুলে দেই তাহলে আমাদের কি দাঁড়াবে না 9/100। একই রকমভাবে 0.009 এর দশমিক তুলে দিলে 9/1000। দেখো এই যে 3টে ভগ্নাংশ আছে এদেরকে কিন্তু আমরা আর কোনো কাটাকাটি করে সিম্পলিফাই করতে পারবো না, ঠিক আছে? তাহলে আমাদের ভগ্নাংশের লসাগু নির্ণয়ের ফর্মুলা লাগিয়ে দিতে হবে। তাহলে ভগ্নাংশের লসাগু নির্ণয় করার সূত্র কি না লবগুলোর লসাগু, তাহলে লবে কে কে আছে না 9, 9 আর 9, এদের আমাদের বের করে নিতে হবে লসাগু, এবং হরে যেগুলো থাকবে হরে কে কে আছে না 10, 100 আর 1000, এদের আমাদের বের করতে হবে গসাগু। ক্লিয়ার? তাহলে স্পষ্টতই কী বলতে পারবো না 3টে 9-এর লসাগু কত হবে না 9 হবে, এবং 10, 100 আর 1000-এর গসাগু কত হবে না 10 হবে। তাহলে 9/10 অর্থাৎ আমাদের অ্যান্সার হবে কত না 0.9, যেটা কিনা আমাদের অপশান নাম্বার বি। নেক্সট দেখো 0.54, 1.8, 7.2 এর গসাগু নির্ণয় করতে হবে। তার প্রথমে তোমরা ভিডিওটাকে পজ করো, নিজেরা চেষ্টা করো, তারপর আমার সাথে অ্যান্সারটা মিলিয়ে নাও। তা দেখো প্রথমে আমরা যদি 0.54-এর দশমিক তুলে দেই তাহলে ভগ্নাংশটা কী দাঁড়াচ্ছে না 54/100। একই রকমভাবে 1.8-এর দশমিক তুলে দিলে ভগ্নাংশটা দাঁড়াবে 18/10। এবং তৃতীয়
নাম্বার যেটা আছে 7.2 এর দশমিক তুলে দিলে আসবে 72/10। তাহলে আমি বলেছি প্রথমে যদি কাটাকাটি করে সিম্পলিফাই করা যায় সেটা আমাদের আগে করতে হবে। তাহলে এখানে দেখো এই 54 আর 100 কে 2 দিয়ে আমরা ডিভাইড করতে পারছি। 54 কে যদি আমরা 2 দিয়ে ক্যান্সেল করে দেই তাহলে এখানে হচ্ছে 27 এবং 100 কে যদি 2 দিয়ে ডিভাইড করি তাহলে আমাদের কত হচ্ছে 50। দেখো 27 আর 50 একে আর সিম্পলিফাই করা যাবে না, তাহলে এটাই আমার কি হয়ে যাবে না সিম্পলিফাইড ফর্ম। নেক্সট দেখো 18/10 কে আমরা সিম্পলিফাই করতে পারি, দুদিকে লব এবং হরকে 2 দিয়ে ক্যান্সেল করতে পারি। 2 দিয়ে 18 কে ক্যান্সেল করলে 9, 10 কে 2 দিয়ে ক্যান্সেল করলে 5, অর্থাৎ 9/5। একই রকমভাবে তৃতীয় ভগ্নাংশটাকেও আমরা 2 দিয়ে ক্যান্সেল করতে পারি। 2 দিয়ে ক্যান্সেল করলে 72 কে 2 দিয়ে ক্যান্সেল করলে 36 এবং 10 কে যদি আমরা 2 দিয়ে ক্যান্সেল করি 5, অর্থাৎ আমার নাম্বারটা দাঁড়ালো 36/5। এদের আমাদের নির্ণয় করতে হবে কি না গসাগু। তাহলে ভগ্নাংশের গসাগু নির্ণয়ের ফর্মুলা কি না, যেটা জানতে চাইবে লবগুলোর সেটা নির্ণয় করতে হবে। তাহলে এখানে লবে আছে কি না 27, 9 আর 36, এদের আমাদের বের করে নিতে হবে গসাগু। এবং হরে কে কে আছে না, হরে আছে 50, 5, 5, তাহলে এদের আমাদের নির্ণয় করতে হবে লসাগু। ক্লিয়ার? তাহলে দেখো 27, 9 আর 36 এদের কমন ফ্যাক্টর, হাইয়েস্ট কমন ফ্যাক্টর কত বা গসাগু কত না সেটা পরিষ্কার দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে 9। ক্লিয়ার? এবং 50, 5 আর 5 এর লসাগু কত হবে না, এদের মধ্যে সবচেয়ে বড় নাম্বার কি 50, 50-র মধ্যেই 5 ফ্যাক্টরটা লুকিয়ে আছে, তাহলে আমরা বলবো সেটা হবে 50। এবার আমাদের সবসময় টার্গেট থাকবে নিচটাকে 10 অথবা 100 অথবা 1000 করা, অর্থাৎ নিচটাকে আমাকে বানাতে হবে 10-এর মাল্টিপিল বানাতে হবে। তাহলে 10-এর মাল্টিপিল এখানে সবচেয়ে সহজে কী করবো না, আমরা জানি 50×2 করলে 100 হয়ে যায়। তাহলে আমরা কী করবো না লব এবং হর দুদিকেই 2 দিয়ে মাল্টিপ্লাই করে দেবো। তা 2 দিয়ে মাল্টিপ্লাই করলে দাঁড়াচ্ছে কি 9×2 করলে 18, 50×2 করলে 100। তা নিচে কটা জিরো আছে না, দুটো জিরো। তাহলে কী করতে হবে না লবের নাম্বারটাকে লিখতে হবে এবং ডান দিক থেকে দু ঘর আগে দশমিক বসিয়ে দিতে হবে। তাহলে আমাদের অ্যান্সার কত হচ্ছে না 0.18, যেটা কিনা অপশান নাম্বার এ। ক্লিয়ার? নেক্সট দেখো কোশ্চেন নাম্বার 6। এক্স ও ওয়াইয়ের গসাগু জেড হলে XYZ ও YYZ এর গসাগু কত হবে? আচ্ছা দেখে নাও, এখানে আমাদের কি বের করতে দিয়েছে না এক্স এবং ওয়াই এর গসাগু কিন্তু জেড বলা আছে। তাহলে ভগ্নাংশগুলো কে কে আছে না, দুটো ভগ্নাংশ আছে, একটা হচ্ছে XYZ কমা YYZ, এর আমাদের বের করতে হবে গসাগু। ক্লিয়ার? আর ভগ্নাংশের গসাগু নির্ণয়ের আমার ফর্মুলা কি না, যেটা জানতে চাইবে লবগুলোর সেটা বের করতে হবে। তাহলে এখানে লবে কে কে আছে না এক্স আর ওয়াই, তাহলে এদের নির্ণয় করতে হবে গসাগু। এবং হরে কে কে আছে না, হরে আছে শুধু জেড আর জেড, তাহলে এদের নির্ণয় করতে হবে লসাগু। তাহলে এক্স আর জেডের গসাগু দেখো দেওয়া আছে কোশ্চেনে জেড, তাহলে উপরটা হচ্ছে জেড আর জেডের, জেড আর জেডের লসাগু কত হবে না সেটা জেডই থাকবে। তাহলে কী হচ্ছে দেখো এখানে জেড আর জেড ক্যান্সেল হয়ে গেল, তাহলে কত থাকছে না 1, যেটা কিনা আমাদের অপশান নাম্বার সি। নেক্সট কোশ্চেন দেখো কোশ্চেন নাম্বার 7। যে দুটি সংখ্যার লসাগু বলা আছে 50 এবং গুণফল দেওয়া আছে 250, তাহলে গসাগু কত? দেখো আমাদের একটা সূত্র আছে কি না লসাগু ইনটু গসাগু সমানে কি হয় না সংখ্যা দুটির গুণফল। দুটি সংখ্যার লসাগু আর গসাগু যদি দেওয়া থাকে তাহলে ওই লসাগু আর গসাগুর গুণফলটাই কি হবে না ওই সংখ্যা দুটির গুণফল হয়ে যায়। কি বললাম না দুটি সংখ্যার লসাগু আর গসাগুর গুণফল সংখ্যা দুটির গুণফল হয়। তাহলে এখানে দেখো লসাগু দেওয়া আছে 50×, গসাগুকে গসাগুই রাখলাম আর গুণফল দেওয়া আছে 250,
তাহলে আমরা যদি বোথ সাইড কাটাকাটি করি যে দুদিকে দেখো 0 0 ক্যান্সেল আবার যদি 5 দিয়ে ক্যান্সেল করি কত হয় না 5 5 যায় 25 অর্থাৎ গসাগু কত হচ্ছে আমাদের গসাগু হচ্ছে 5 যেটা কিনা আমাদের অপশন নাম্বার সি ক্লিয়ার কোশ্চেন নাম্বার 8 দেখো দুটি সংখ্যার গুণফল 1320 এবং তাদের গসাগু 6 হলে লসাগু কত একই কোশ্চেন আমরা অলরেডি শিখে নিয়েছি যে লসাগু ইনটু গসাগু সমান কি হয় না সংখ্যা দুটির গুণফল পাওয়া যায় তাহলে আমরা ওটা আরেকবার লিখে নিচ্ছি লসাগু ইনটু গসাগু সমান সংখ্যা দুটির গুণফল তাহলে এখানে দেখো লসাগু বের করতে দিয়েছে তাহলে লসাগুটা লসাগুই থাকছে এবং গসাগুর জায়গায় আমরা বসিয়ে দেব কত ভ্যালু না 6 ইকুয়াল টু গুণফল দেওয়া আছে 1320 তাহলে বোথ সাইড যদি আমরা 6 দিয়ে ক্যান্সেল করি কত হচ্ছে না 6 দিয়ে 12 6 দিয়ে 12 0 অর্থাৎ 220 তাহলে আমাদের অপশন কত না অপশন নাম্বার এ হবে কারেক্ট অপশন নেক্সট কোশ্চেন দেখো কোশ্চেন নাম্বার 9 যে দুটি সংখ্যার লসাগু বলে দেওয়া আছে 2310 গসাগু বলেছে 30 একটি সংখ্যা 210 হলে অপরটি কত আমরা জানি কি না সংখ্যা দুটির গুণফল একটি সংখ্যা 210 দেওয়া আছে অপর সংখ্যাটা জানতে চেয়েছে আমরা কি বললাম আগেই শিখেছি যে লসাগু ইনটু গসাগু সমান সংখ্যা দুটির গুণফল লসাগু ইনটু গসাগু সমান সংখ্যা দুটির গুণফল তাহলে একটা সংখ্যা দেওয়া আছে দেখো এখানে 210 তাহলে অপর সংখ্যাটাকে আমরা যদি এক্স ধরে নেই তাহলে আমাকে এই এক্স এর ভ্যালুই বের করতে হবে তাহলে দেখো এখানে লসাগু বলে দেওয়া আছে 2310 ইনটু গসাগু বলা আছে 30 সমানই আমরা বলবো সংখ্যা দুটির গুণফল অর্থাৎ একটি সংখ্যা 210 অপর সংখ্যাটাকে আমরা এক্স ধরে নিয়েছি তাহলে এবার আমরা কাটাকাটি করে নেব দেখো বোথ সাইড দেখো না 0 0 ক্যান্সেল হয়ে যাচ্ছে আবার দেখো 3 দিয়ে যদি 21 কে কেটে দেই 3 7 21 আবার 7 দিয়ে যদি আমরা 2310 কে ক্যান্সেল করি কত হচ্ছে না 7 3 21 তাহলে আবার হবে 7 3 21 0 অর্থাৎ বাঁ দিকে থাকছে 330 সমান হচ্ছে x অর্থাৎ অপর সংখ্যাটি কত হবে না অপর সংখ্যাটি হবে 330 যেটা কিনা আমাদের অপশন ডি নেক্সট কোশ্চেন দেখো কোশ্চেন নাম্বার 10 যে দুটি সংখ্যার লসাগু 210 গসাগু যদি 9 হয় একটি সংখ্যা 54 হলে অপরটি কত তাহলে একই কনসেপ্ট তাহলে অপর সংখ্যা সমান আমরা যদি ডিরেক্ট ফর্মুলার আকারে লিখি যে অপর সংখ্যা এই কোশ্চেনে যে দুটি সংখ্যার লসাগু গসাগু দেওয়া থাকবে আবার একটি সংখ্যাও দেওয়া থাকবে তখন অপর সংখ্যাটা কি হবে না অপর সংখ্যাটা বের করে নেব যে লসাগু গুণিত গসাগু বাই একটি সংখ্যা ক্লিয়ার তাহলে দেখে নাও আমরা একবারে ফর্মুলার সাহায্য করে নেব তাহলে লসাগু কত দেওয়া আছে না লসাগু দেওয়া আছে 270 ইনটু গসাগু দেওয়া আছে 9 এবং একটি সংখ্যা দেওয়া আছে 54 তাহলে দেখো আমরা যদি সিম্পলিফাই করি যে 9 6 54 ঠিক আছে আবার 6 দিয়ে যদি 270 কে ক্যান্সেল করি কত হচ্ছে না 6 4 24 30 অর্থাৎ 6 5 30 তাহলে অপর সংখ্যাটা হচ্ছে 45 যেটা কিনা আমাদের অপশন নাম্বার বি ক্লিয়ার কোশ্চেন নাম্বার 11 দেখো দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে 3:4 এবং তাদের গসাগু বলা আছে 4 তাহলে তাদের লসাগু কত আচ্ছা যখনই দুটো সংখ্যার অনুপাত দেওয়া থাকবে তাহলে সংখ্যা দুটি কি কি হবে না ধরি সংখ্যা দুটি হলো যেহেতু অনুপাত দেওয়া আছে তুমি কি করবে না অনুপাতটাকে তুলে দেবে তা তুলে দিয়ে একটা এক্স নিয়ে চলে আসবে তা কি হবে না সংখ্যা দুটি হলো একটা হবে 3x এবং অপরটা হলো 4x ক্লিয়ার অনুপাত উঠে যাবে তার জায়গায় একটা ভেদ ধ্রুবক আসবে এটা হচ্ছে এক্স এই এক্স এর ভ্যালু কিন্তু একটা নন জিরো কনস্ট্যান্ট এক্স কখনো জিরো হবে না আর এই এক্সটাই কি হবে না এই এক্সটাই হচ্ছে অ্যাকচুয়াল গসাগু এই এক্সটাই হচ্ছে গসাগু তাহলে এখানে গসাগু বলেই দেওয়া আছে 4 অর্থাৎ সংখ্যা দুটি কি কি হবে
না একটা হচ্ছে 3x আর একটা হচ্ছে 4x তাহলে x এর ভ্যালু পেয়ে গেছি 4 অর্থাৎ 3 ইনটু 4 করলে 12 হয়ে যাবে আর 4 ইনটু 4 করলে 16 হয়ে যাবে তাই যদি জানতে চায় সংখ্যা দুটি কি কি তখন আমাদের অ্যানসার হয়ে যাবে 12 আর 16 কিন্তু আমাকে কোশ্চেনে লসাগু জানতে চেয়েছে তাহলে লসাগু সমান কি হয় না লসাগুটা আমরা বের করে নেব কি কি নাম্বার না একটা নাম্বার হচ্ছে 3x একটা হচ্ছে 4x তাহলে দেখো দুটো নাম্বারকে x দিয়ে ডিভাইড করা যাচ্ছে x দিয়ে ডিভাইড করলে কত হচ্ছে 3 আর 4 অর্থাৎ এদের গুণ করে দাও আর তো ভাগ যাচ্ছে না 3 ইনটু 4 করলে 12 ইনটু x অর্থাৎ 12x আর x এর ভ্যালু তো 4 অর্থাৎ 12 ইনটু 4 ইকুয়াল টু কত আসবে না 48 তাহলে আমাদের অপশান নাম্বার ডি হবে কারেক্ট অপশান আবার অন্যভাবে আমরা প্রবলেমটা সলভ করতে পারি যে যখন কোনো সংখ্যার অনুপাত দেওয়া থাকবে এবং গোসাগু দেওয়া থাকবে তখন লসাগু বের করবে কিভাবে না ডিরেক্ট আমরা বের করে নেব যে অনুপাতের পদগুলির লসাগু বের করে নেব অনুপাতের পদগুলির লসাগু বের করব এবং যা আসবে ওই ভ্যালুটাকে ওদের গোসাগু দিয়ে গুণ করে দিতে হবে যা ভ্যালু আসবে ওদের গোসাগু দিয়ে গুণ করে দিতে হবে এখানে অনুপাতের পদগুলো কে ছিল না 3 আর 4 তাহলে 3 আর 4 এর লসাগু বের করে নিতে হবে যা আসবে ওটাকে ওদের গোসাগু দেওয়া ছিল 4 সেটা দিয়ে ইনটু করতে হবে 3 আর 4 এর লসাগু কত না 12 ইনটু 4 অর্থাৎ 48 যেটা কিনা আমাদের অপশান নাম্বার ডি হয়েছিল ক্লিয়ার নেক্সট কোশ্চেন দেখো দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে 2:3 তাদের গোসাগু ও লসাগু এর গুণফল দেওয়া আছে 23,750 হলে সংখ্যা দুটির যোগফল কত তাহলে এখানে দেখো আবার একই রকম ভাবে দুটো সংখ্যার অনুপাত দেওয়া আছে তাহলে সংখ্যা দুটি কি কি হবে সংখ্যা ধরি সংখ্যা দুটি হলো অনুপাত তুলে দেব তার জায়গায় কি আসবে না একটা করে x আসবে তাহলে সংখ্যা দুটি হলো একটা হচ্ছে 2x আর একটা হচ্ছে 3x ক্লিয়ার তাহলে এদের গোসাগু কত হয় না এদের গোসাগু তো হয় যে x-টাই গোসাগু হয় আগেই বলেছি আর লসাগু কত হবে না এমনি যদি তোমরা এই লসাগু বের করে নাও সেটা কত আসবে দেখো 2 আর 3 লসাগু হচ্ছে 6 ইনটু তাদের গোসাগু অর্থাৎ x 6x তাহলে কোশ্চেনে বলেছে দেখো লসাগু আর গোসাগুর গুণফল তাহলে লসাগু ইনটু গোসাগু করে দাও লসাগু হচ্ছে তোমার 6x এবং গোসাগু হচ্ছে x তো সমানই দেওয়া আছে কি না 23,750 ক্লিয়ার এবার বোথ সাইড যদি আমরা 6 দিয়ে ক্যান্সেল করে দেই দেখো 6 দিয়ে আমরা ভাগ করে দেই কত হচ্ছে দেখো 6 5 30 তাহলে 37 6 6 36 তাহলে 15 6 2 12 তা 30 6 5 30 ক্লিয়ার তাহলে বাঁ দিকে পাচ্ছি x ইনটু x অর্থাৎ x স্কোয়ার ইকুয়াল টু 5625 তাহলে x ইকুয়াল টু কত আসবে না x সমান হবে রুট ওভার 5625 এটা কার বর্গমূল কার স্কোয়ার 5625 হবে না সেটা হচ্ছে 75 এর স্কোয়ার বের করে দেখো দেখবে 5625 আসবে তাহলে আমরা x এর ভ্যালু পেয়ে গেছি 75 তাহলে আমাদের জানতে চেয়েছে কি না সংখ্যা দুটির যোগফল জানতে চেয়েছে তাহলে সংখ্যা দুটির যোগফল কত হবে যোগফল হচ্ছে একটা সংখ্যা হচ্ছে 2x আর একটা সংখ্যা হচ্ছে 3x তাহলে যোগফলটা হবে 2x প্লাস 3x অর্থাৎ 5x তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে 5 ইনটু x এর ভ্যালু কত না 75 তা 75কে 5 দিয়ে ইনটু করো 5 5 25 হাতে থাকলে 2 7 5 35 প্লাস 2 করলে 37 অর্থাৎ আমাদের অ্যান্সার আসবে 375 যেটা কিনা আমাদের অপশান নাম্বার ডি ক্লিয়ার কোশ্চেন নাম্বার 13 দেখো যে দুটি সংখ্যার অনুপাত 3:4 সংখ্যা দুটির লসাগু 180 হলে সংখ্যা দুটি কী কী তাহলে অনুপাত দেওয়া আছে অনুপাত দেওয়া থাকলে সংখ্যা দুটি কী কী হবে না আমরা বলেছি অনুপাতের
অনুপাতটা উঠে যাবে এবং সেইখানে একটা করে x আসবে। তাহলে সংখ্যা দুটি হলো একটা হবে 3x আর একটা হবে 4x। তাহলে 3x আর 4x এই দুটো নাম্বারের লসাগু কত হবে? না, 3 আর 4 এর লসাগু হচ্ছে 12 আর x থাকছে, বা তোমরা আলাদাভাবে বের করে নিতে পারো 3x আর 4x লিখব। এই দুটো নাম্বারকে কি x দিয়ে ডিভাইড করা যাচ্ছে, তাহলে এটা হচ্ছে 3 আর 4। 3 আর 4 কে আর তো কোনো নাম্বার দিয়ে ডিভাইড করা যাচ্ছে না, তা 3 আর 4 এর লসাগু হচ্ছে 12, ইনটু করলে 12, ইনটু x করলে 12x। তা 12x ইকুয়াল টুই হচ্ছে 180, কারণ দেওয়াই ছিল লসাগু 180। তাহলে 12 দিয়ে যদি আমরা 180কে ক্যান্সেল করে দেই সেটা আসছে 15। অর্থাৎ সংখ্যা দুটি কী কী? না, একটা সংখ্যা তো 3x, তাহলে অর্থাৎ 3 ইনটু 15 করলে আসছে 45, আর একটা নাম্বার হচ্ছে কত? 4x। তাহলে 4 ইনটু 15 করলে কত হবে? 4 ইনটু 15 করলে 60। অর্থাৎ আমাদের অপশান নাম্বার এ হবে কারেক্ট অপশান। নেক্সট দেখে নেব, দুটি সংখ্যার অনুপাত 7:9, সংখ্যা দুটির গসাগু হচ্ছে 5 হলে বৃহত্তম সংখ্যাটি কত? তা দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে 7:9, দুটো সংখ্যাকে এ আর বি ধরে নিলাম। তাহলে কোশ্চেনে এ ইজ টু বি দেওয়া আছে 7:9। তাহলে অনুপাত তুলে দিলে তাহলে প্রথম সংখ্যাটা হচ্ছে 7x এবং দ্বিতীয় সংখ্যাটি হচ্ছে 9x। আর এই এক্সটাই কী বলেছিলাম? না, এই এক্সটা কিন্তু ওই সংখ্যা দুটির গসাগুটাই হয়। তাহলে এখানে গসাগু বলে দেওয়া আছে 5, তার মানে এক্সের ভ্যালুই কত? 5। আর এই দুটো সংখ্যার মধ্যে বৃহত্তম সংখ্যাটি জানতে চেয়েছে। তাহলে এই দুজনের মধ্যে বড় কি? না, 9x। অর্থাৎ এর ভ্যালু হবে 9 × 5, যেটা হচ্ছে 45। আমাদের অপশান নাম্বার ডি হবে কারেক্ট অপশান। নেক্সট দেখো, 15, দুটি সংখ্যার অনুপাত 3:4, সংখ্যা দুটির লসাগু বলা আছে 84, তাহলে ছোট সংখ্যাটি কত? তা দুটো সংখ্যাকে আমি ধরে নিলাম, একটা এ আর একটা হচ্ছে বি। তাহলে a:b দেওয়া আছে কত? না, 3:4। ক্লিয়ার? তাহলে অনুপাত যদি তুলে দেই তাহলে প্রথম সংখ্যাটা হচ্ছে 3x এবং দ্বিতীয় সংখ্যাটা হচ্ছে 4x। এবং 3x আর 4x এর লসাগু কত অলরেডি আমরা করে নিয়েছি, সেটা হচ্ছে 12x। তা 12x সমান দেওয়া আছে 84। তাহলে আমরা যদি কাটাকাটি করি, যে জানি যে 12 × 7 = 84 হয়, অর্থাৎ x-এর ভ্যালু কত? না, 7। কোশ্চেনে আমাদের জানতে চেয়েছে ছোট সংখ্যা, তাহলে 3x আর 4x-এর মধ্যে ছোট কে? না, ছোট হচ্ছে 3x। অর্থাৎ 3×7 করলে হচ্ছে 21, যেটা কিনা আমাদের অপশান নাম্বার এ। নেক্সট দেখো, 16, যে দুটি সংখ্যার গসাগু বলে দিয়েছে 2, তাদের লসাগু বলে দিয়েছে 70, তাহলে সংখ্যা দুটি কী কী? আচ্ছা, যখনই গসাগু দেওয়া থাকবে, দুটো সংখ্যার গসাগু দেওয়া আছে 2, অর্থাৎ দুটি সংখ্যা কী কী হবে? না, ধরে নেব দুটি সংখ্যা হচ্ছে, একটা হচ্ছে 2x এবং আর অপর সংখ্যাটি হবে 2y। ক্লিয়ার? যখনই গসাগু দেওয়া থাকবে, দুটো বলুক তিনটে বলুক, যদি বলতো তিনটি সংখ্যার গসাগু 2, তখন তিনটে সংখ্যা কী কী ধরতাম? একটা ধরতাম 2x, আর একটা ধরতাম 2y, আর অপরটা ধরতাম 2z, এইভাবে। তাহলে দেখো এদের আবার কী দেওয়া আছে? না, এখানে দুটো সংখ্যা আছে, তাই 2x আর 2y ধরলাম। এদের লসাগু বলে দেওয়া আছে 70। তাই লসাগু মানে কি? না, লসাগু করে নাও, 2x আর 2y এর লসাগু কত হবে? না, দেখো দুটো নাম্বারকেই 2 দিয়ে ডিভাইড করা যাচ্ছে, তা 2 দিয়ে ডিভাইড করে দিলে পড়ে থাকছে x আর y। তাহলে এদের লসাগু হচ্ছে 2×x×y, এটাই হবে তাদের লসাগু। তাহলে এই ভ্যালুটা দেওয়া আছে কত? না, 70। এই ভ্যালুটা দেওয়া আছে 70। তাহলে আমরা যদি ক্যান্সেল করি 2 দিয়ে বোথ সাইড, তাহলে কত হচ্ছে? না, 35। অর্থাৎ x×y সমান হবে কত? না, 35। ক্লিয়ার? তাহলে আমাকে এক্স আর ওয়াইয়ের ভ্যালুকে চুজ করতে হবে এমনভাবে যাতে করে ওদের কিন্তু গসাগু যেন 1 হয়। এটা একটাই পসিবিলিটি হচ্ছে, আমরা যদি দেখো এক্সের ভ্যালুকে 1 নেই আর ওয়াইকে যদি 35 নেই, তাহলেও কিন্তু 35 হচ্ছে, এবং তখন 1 আর 35 এর গসাগুও কিন্তু তোমার 1ই থাকছে, অর্থাৎ
এই সংখ্যা দুটো কিন্তু হতে পারে ভ্যালিড অপশান। এক্স এর ভ্যালু 1 এবং ওয়াই এর ভ্যালুকে আমরা 35 নিতে পারি। তাহলে এক্স এর ভ্যালু যদি 1 নেই তখন আমার এই 2x এর ভ্যালু কত আসবে? না 2x তখন আসবে 2 আসবে, এবং 2y কত হবে? না 2×35 অর্থাৎ 70 আসবে। তাহলে সংখ্যা দুটি হবে 2, 70। কিন্তু এই অপশানটা কিন্তু এটা কিন্তু আমাদের অপশানে নেই, তাহলে আমরা এটাকে বাদ দেবো। আরও কী অপশান আসতে পারে? দেখো, এক্স এর ভ্যালুকে যদি আমরা 5 নেই, ওয়াই এর ভ্যালুকে যদি 7 নেই, তাহলেও কিন্তু 35 আসবে। এবং এই 5 আর 7 এর গোসাগু কিন্তু 1 হচ্ছে। তাহলে আমরা এক্স এর ভ্যালুকে 5 এবং ওয়াই এর ভ্যালুকে 7 কনসিডার করতেই পারি, কোনো অসুবিধে নেই। তাহলে সংখ্যা দুটি কী কী হবে? না একটা সংখ্যা হচ্ছে 2x, অর্থাৎ 2×5। এখানে কত আছে? না 2x, x এর ভ্যালু কত কনসিডার করেছি? না 5, তা 2×5 করে দাও, সেটা আসছে 10। এবং অপর সংখ্যাটা কত? না 2y, এবং এখানে y এর ভ্যালু আমরা কত ধরেছি? না 7, অর্থাৎ 2×7 করলে আসছে 14। তাহলে সংখ্যা দুটো হচ্ছে, একটা হচ্ছে 10, একটা হচ্ছে 14। এটা আমাদের অপশানে আছে। তাহলে আমাদেরকে কোনটা অ্যান্সার হবে? না অপশান এ। ক্লিয়ার? ভালো করে দেখে নাও, দুটো সংখ্যার গোসাগু দেওয়া আছে, তাহলে সংখ্যা দুটি ধরে নেব 2x 2y। এদের লসাগু দেওয়া আছে 70, তাহলে এদের লসাগু বের করে নিয়েছিলাম, সেটা হয়েছিল 2xy = 70। তাহলে 2 দিয়ে যখন ক্যান্সেল করে দিয়েছি, পেয়েছি x আর y এর গুণফল 35। তাহলে এখানে দুটো নাম্বার এমনভাবে চুজ করতে হবে যাদের গোসাগু কিন্তু 1 হয়। তার কারণ হচ্ছে, যদি গোসাগু আলাদা নিয়ে না, গোসাগু যদি 1 না হয়ে 2 হতো, তখন কিন্তু আমার গোসাগুটা তখন 2 না হয়ে 4 হয়ে যেত। তাই এখানে এই যে দুটো সংখ্যার যে গুণফল করে 35 ভোজাতে হবে, এখানে এই দুটো সংখ্যার গোসাগু অবশ্যই 1 নিতে হবে। এখানে 35টা এমনভাবে আসছে না অপশান, সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমাদের এটা লক্ষ্য, সতর্ক থাকতে হবে। ক্লিয়ার? আশা করি এরকম কোশ্চেন আমরা পরে দেখতে পাবো। কোশ্চেন নাম্বার 17 দেখো, যে দুটি সংখ্যার সমষ্টি বলা আছে 1000 এবং তাদের লসাগু বলা আছে 8919 হলে সংখ্যা দুটি কী কী? আচ্ছা, এটা আমাদের সলিউশন বেস্ট হবে যদি আমরা অপশান টেস্ট করে করি। দেখো, প্রথম কন্ডিশান কী দেওয়া আছে? না সংখ্যা দুটির সমষ্টি বলা আছে 1000। তাহলে দেখো, প্রত্যেকটা অপশান যদি আমরা ভালোভাবে দেখি, যে প্রথম অপশানে আছে 993 আর 7, এটা যোগ করলে কিন্তু 1000 হচ্ছে। বিতে আছে 989 আর 11, এটাকে যোগ করলেও কিন্তু 1000 আসছে। অপশান সিতে আছে 987 আর 13, এটাকে যোগ করলেও কিন্তু 1000 আসছে। অপশান ডিতে আছে 991+9 করলেও 1000 আসছে। তাহলে এই কন্ডিশান থেকে কিন্তু আমরা কোনো অপশানই এলিমিনেট করতে পারিনি। এবার দেখে নাও আরেকটা কন্ডিশান কী দেওয়া আছে। না সংখ্যা দুটির লসাগু দেওয়া আছে 8919। তাহলে আমরা যদি অপশান এ নিয়ে ডিসকাস করি, অপশান এতে দুটো নাম্বার আছে 993 আর 7, তাহলে এদের লসাগু কত হবে? দেখো, এই দুটো সংখ্যা হচ্ছে পরস্পর মৌলিক সংখ্যা, কারণ 993কে 7 দিয়ে ভাগ করা যাচ্ছে না, এরা হচ্ছে কো প্রাইম নাম্বার। তাহলে এদের লসাগু কত হবে? না জাস্ট এই সংখ্যা দুটোর গুণফল হবে। তাহলে এই গুণফলটাই হবে আমাদের লসাগু। তাহলে এই যদি আমরা 993 আর 7কে যদি গুণ করি, তার একক স্থানের ডিজিটটা কত হবে? না 7×3 করলে 21, অর্থাৎ এই গুণফলের একক স্থানের অঙ্কটা কিন্তু 2 আসবে। কিন্তু আমাদের কোশ্চেনের কন্ডিশানে লসাগুর একক স্থানের অঙ্ক কত আছে? না 9 আছে। তাহলে যেহেতু 1 এসেছে, সেই অনুযায়ী কিন্তু আমাদের এই অপশান এটা অ্যান্সার হতে পারে না। ক্লিয়ার? একই রকমভাবে অপশান বি দেখব। অপশান বিতে দুটো নাম্বার আছে 989 আর 11। দেখো, একটু যদি ভালো করে দেখো, এই দুটো নাম্বারও কিন্তু কো প্রাইম, অর্থাৎ 989কে কিন্তু 11 দিয়ে ভাগ করা যায় না, এদের গোসাগু কিন্তু 1। তাহলে লসাগু কী হবে? গোসাগু যদি 1 হয়, লসাগু কী হয়? না সংখ্যাগুলোর গুণফল হয়ে যায়। তাহলে 989 আর 11কে যদি আমরা ইনটু করি, সেটাই হবে লসাগু। তাহলে 11 দিয়ে যদি ইনটু করো, 11×9 যায় 99, 99-এ 9 বসলো, 9 হাতে থাকলো, 11×8 করলে 88+9, 88+9 করলে হচ্ছে 97, অর্থাৎ 7 বসবে। অর্থাৎ লাস্ট দুটো ডিজিট কিন্তু 79 পেয়েছে, কিন্তু আমাদের লসাগুর শেষের দুটো ডিজিট কিন্তু 19 আছে।
তাহলে সেটা দেখে আমরা কি বলবো না অপশান বিও কখনো অ্যানসার হবে না তাহলে অপশান সি দেখো এখানে দুটো নাম্বার আছে 987 আর 13 এখানেও একই রকম এই 987 কে কিন্তু 13 দিয়ে ডিভাইড করা যায় না তার মানে এদের গোসাগু এক অর্থাৎ এদের লসাগু হবে জাস্ট এই সংখ্যা দুটোর গুণফল এবার একটু যদি লক্ষ্য করে এই সংখ্যা দুটোকে গুণ করলে এর একক স্থানের ডিজিট কত হবে না 7 × 3 করলে 21 আসবে অর্থাৎ এই গুণফলের একক স্থানের ডিজিট কিন্তু 1 আসবে কিন্তু আমাদের লসাগুর একক স্থানের ডিজিট কিন্তু 9 সেই অনুযায়ী অপশান সি হবে না আর যেহেতু অপশান ডি পড়ে আছে চোখ বন্ধ করে এখন আমরা কি বলবো না ডিটাই উত্তর হবে তাও একবার আমরা ভেরিফাই করে নিই যে ডিতে আছে 991 আর 9 এই দুটো নাম্বারও কিন্তু কোপ্রাইম তাহলে এদের লসাগু কি হবে আর জাস্ট এই দুটো নাম্বারের প্রোডাক্ট তাহলে 991 × 9 যদি করে দেই কত আসছে না 9 1 যায় 9 99 করলে 81-এর 1 হাতে থাকছে 8 9 9 81 81 প্লাস 8 করলে 89 দেখো 8919 এটাই আমাদের কি না লসাগুতে দেওয়া ছিল লসাগু এটাই ছিল তাই এটা মিলে গেছে তাহলে আমাদের অ্যান্সার কি হবে না ডি নেক্সট দেখো 18 যে দুটি সংখ্যার গসাগু দেওয়া আছে 15 লসাগু দেওয়া আছে 180 সংখ্যা দুটি সমষ্টিও দেওয়া আছে 105 তাহলে সংখ্যা দুটি কি কি এটা আমরা অপশান টেস্ট দিয়েও করতে পারি বা আমরা যদি এমনি আগে করি কনসেপচুয়াল যে সংখ্যা দুটির গসাগু দেওয়া আছে 15 এখান থেকেই আগে আমি কি না সংখ্যা দুটি কিন্তু লিখে নিতে পারবো যখনই গসাগু দেওয়া থাকবে দুটো বলুক তিনটে বলুক চারটে বলুক কোনো সমস্যা নেই তাহলে এখানে দুটি বলেছে তাই দুটো ধরবো ধরি সংখ্যা দুটি হলো তাহলে যেহেতু গসাগু বলা আছে 15 তাহলে একটা সংখ্যা হলো 15x আর একটা হবে 15y তাহলে সেকেন্ড কন্ডিশনটা দেখো লসাগু 180 এটা পরে আসছি আগে সমষ্টিটা করে নাও সমষ্টি কত দেওয়া আছে না 105 তাহলে কি হচ্ছে না 15x প্লাস 15y এটাই কি হয় না সংখ্যা দুটির সমষ্টি সেটা সমান দেওয়া আছে 105 তাহলে এই দুটো নাম্বারের মধ্যে কমন কত না এই দুটো নাম্বারের মধ্যে কমন হচ্ছে 15 তাহলে 15 কমন টানলে কত হচ্ছে না 15 × x + y = 105 ক্লিয়ার এবার 15 দিয়ে যদি 105কে কেটে দেই কি হয় না 15 × 7 = 105 হয় তাহলে কত হচ্ছে না x + y এর ভ্যালু আসছে 7 আরও একটা কন্ডিশন দেওয়া আছে যে লসাগু দেওয়া আছে 180 তাহলে 15x আর 15y এই তো দুটো নাম্বার এই দুটো নাম্বারের তাহলে লসাগু কত হবে এই দুটোর মধ্যে কমন কত না 15 কমন তাহলে 15 × x × y এটা সমানই কত না 180 তাহলে 15 দিয়ে যদি বোথ সাইড কেটে দেই কত হচ্ছে না 15 × 15 30 হচ্ছে 15 দিয়ে 30 অর্থাৎ x × y সমান হচ্ছে 12 তাহলে দেখো আমরা দুটো কন্ডিশন পেয়েছি একটা হচ্ছে এক্স আর ওয়াইয়ের যোগফল হচ্ছে 7 আর একটা হচ্ছে এক্স আর ওয়াইয়ের গুণফল হচ্ছে 12 তাহলে এই দুটো কন্ডিশানই স্যাটিসফাই করবে এমন এক্স ওয়াই কী কী হতে পারে এই দুটো কন্ডিশানই স্যাটিসফাই করবে এমন এক্স ওয়াই কী কী হতে পারে দেখো আমরা সহজেই বলতে পারি কি না এক্সের ভ্যালুকে যদি 3 নেই ওয়াইকে যদি 4 নেই দেখো 3 × 4 করলে 12 আসছে আবার 3 + 4 করলেও কিন্তু 7 আসছে অর্থাৎ এই ভ্যালু দুটো কিন্তু দুটো কন্ডিশানকেই স্যাটিসফাই করেছে অর্থাৎ এক্সের ভ্যালুকে আমরা 3 নিতে পারি এবং ওয়াইয়ের ভ্যালুকে আমরা 4 নিতে পারি ক্লিয়ার আর এই 3 আর 4 এই দুটো নাম্বারের গসাগু 1 হচ্ছে তাহলে এটা আমাদের নেওয়াটা ঠিক আছে তা নাম্বার দুটো কি হবে না একটা নাম্বার তো 15x আর এক্সের ভ্যালু 3 তাহলে 15 × 3 করে দাও 15 × 3 কত হয় না 45 আর একটা নাম্বার কত 15y তাহলে 15 × y-এর ভ্যালু কত না 4 15 × 4 করলে কত হবে না 60 তাহলে নাম্বার দুটো হবে 45 আর 60 তাহলে এখানে অপশানগুলো একটু ডিস্টার্ব আছে অপশান সিটাকে কারেক্ট করে নাও 42টাকে 45 বানিয়ে নাও তাহলে আমাদের কি হয়ে যাবে না অপশান সি হবে কারেক্ট অপশান ক্লিয়ার নেক্সট দেখো যে তিনটি সংখ্যার অনুপাত
3:4:5 তাদের লসাগু দেওয়া আছে 660 হলে গসাগু কত। আচ্ছা আমরা অলরেডি শিখে নিয়েছি যে যখন সংখ্যার দুটো সংখ্যা বলুক তিনটে বলুক চারটে বলুক অনুপাত যদি দেওয়া থাকে তখন লসাগু কীভাবে বের করতে হয়, না অনুপাতের পদগুলির লসাগু বের করতে হয়। অনুপাতের পদ মানে অনুপাতের পদগুলি হচ্ছে 3, 4, 5, এদের কি করতে হবে না এদের লসাগু বের করতে হবে। এই লসাগু যা আসবে সেটাকে ওই সংখ্যা তিনটির গসাগু দিয়ে গুণ করলে কি পাওয়া যায়, না আলটিমেট লসাগু পাওয়া যায়। আলটিমেট লসাগু পাওয়া যায় মানে সংখ্যা তিনটির লসাগু পাওয়া যায়। কি বললাম, অনুপাতের পদগুলির লসাগুকে সংখ্যা তিনটির গসাগু দিয়ে যদি গুণ করো তাহলে কিন্তু ওই সংখ্যা তিনটির লসাগু পাওয়া যায়। তাহলে দেখে নাও এখানে 3, 4, 5 লসাগু কত হচ্ছে, না এরা তো কো প্রাইমস, প্রত্যেকের সাথেই মানে প্রত্যেকের মধ্যে কোনো কমন নেই, তাহলে এদের লসাগু হয়ে যাবে জাস্ট এদের গুণফল, অর্থাৎ 3×4×5 ইন্টু গসাগু সমান তিনটে সংখ্যার লসাগু কিন্তু দেওয়া ছিল, কত দেওয়া ছিল না সেটা হচ্ছে 660। তাহলে বসিয়ে দাও 660। এবার একটু কাটাকাটি করে নাও, দেখো কি হচ্ছে না 5 দিয়ে যদি আমরা ক্যান্সেল করে দেই তাহলে কত হচ্ছে না 13×5 65, 65 10, অর্থাৎ 5×10। ক্লিয়ার? তারপরে দেখো 4 দিয়ে যদি আমরা ক্যান্সেল করি 4×3 12, 4×3 12, 3 দিয়ে যদি ক্যান্সেল করে দেই থাকছে 11, অর্থাৎ গসাগু কত হবে না গসাগু হবে 11, যেটা কি না আমাদের অপশান নাম্বার ডি। ক্লিয়ার? দেখো আজকে আমাদের কোশ্চেন নাম্বার 20, দেখো এটাই আমাদের আজকে লাস্ট কোশ্চেন, যে দুটি সংখ্যার লসাগু তাদের গসাগুর 27 গুণ। গসাগু ও লসাগু সমষ্টি 84, যদি একটি সংখ্যা 3 হয় তবে অপর সংখ্যাটি কত। তাহলে প্রথম কন্ডিশনে দেওয়া আছে যে দুটি রাশির লসাগু তার গসাগুর 27 গুণ, তাহলে আমরা কি করব না গসাগুটাকে x ধরে নেব। তাহলে গসাগু যদি x হয় তার লসাগু কত হবে, না কন্ডিশন অনুযায়ী লসাগু গসাগুর 27 গুণ, অর্থাৎ লসাগু হবে 27x। সেকেন্ড কন্ডিশন দেখো, গসাগু আর লসাগু সমষ্টি 84, তাহলে গসাগু তো x, লসাগু হচ্ছে 27x, এটা সমানই কত না 84। তাহলে যোগ করে দাও, তাহলে যোগ করলে হচ্ছে 28x সমান কত না 84। তাহলে 28×3 কত হয় না 84 হয়। তাহলে x-এর ভ্যালু কী পেলাম, না x-এর ভ্যালু কিন্তু 3 পেয়ে গেছি। তা যেহেতু x-এর ভ্যালু 3 তাহলে কিন্তু আমরা গসাগু বলবো কত না 3, এবং লসাগু কত 27x, অর্থাৎ 27×3 করলে 81। আর একটি সংখ্যা কিন্তু দেওয়া আছে 3, তাহলে আমরা অলরেডি শিখে নিয়েছি যখন দুটো সংখ্যার লসাগু দেওয়া থাকে গসাগু দেওয়া থাকে এবং একটি সংখ্যা দেওয়া থাকে তখন অপর সংখ্যা নির্ণয়ের ফর্মুলা কি, না অপর সংখ্যা নির্ণয়ের ফর্মুলা হচ্ছে লসাগু ইন্টু গসাগু। তাই লসাগু হচ্ছে 81×, গসাগু হচ্ছে 3/একটি সংখ্যা, একটি সংখ্যা কত 3। তাহলে দেখো 3 ক্যান্সেল হয়ে যাচ্ছে, তাহলে পড়ে থাকছে কত না 81, তা যেটা কিনা আমাদের অপশান নাম্বার সি, যদি আমরা এটা অপশান টেস্টের মাধ্যমে করতে পারতাম। ক্লিয়ার? আশা করি সমস্ত সলিউশানই তোমাদের বোঝা গেছে, যদি বোঝা যায় অবশ্যই ভিডিওটাকে লাইক করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। ওকে, থ্যাংক ইউ।